কেমন আছো তোমরা সবাই? তো আমি সবাই ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠেই দেখি ভাই এখানে মাছ ধরছে। তো ওর কাছে জিজ্ঞেস করতেও বলছে নাকি এখানে প্রচুর পুঁটি মাছ দেখেছে নাকি ও। তো আমিও একটা ছিপ নিয়ে চলে আসলাম। তো দেখো ভাই একটা মাছ পেয়েও গেল তো। আর এদিকে দেখো কত মাছ ভাসছে। তো দেখো ভাই নাকি আবার খাচ্ছে। তো দেখো দেখতে দেখতে আবার একটাও পেয়ে গেল। ভাইয়ের তো মাছ পাচ্ছিল, কিন্তু আমি পাচ্ছিলাম না। তো তাও দেখো একটা পেয়েও গেলাম। তো তারপর দেখো ভাই এখানে কি একটা ছোট ছোট মাছের বাচ্চা না কি এনে দিল। তো বলছে নাকি এগুলো লাগিয়ে ফেললে নাকি মাছ খাবে। টান দিয়ে দেখো একটা মাছ পেয়ে গেলাম, মাছের ডুবিয়ে শোল মাছের বাচ্চা। তো আমরা মাছ ধরতে থাকি আর তোমাদের মাছগুলো লাস্টে দেখাও ভিডিওর। তো ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি তোমরা মাছগুলো দেখতে চাও। তো এই যে আমাদের মাছ, তো এতগুলো মাছ পেলাম।